আরে এই যে আপু, তুমি এখানে বসে বসে কষ্ট না করে তুমি তো আমার বেডে শুলেই পারো। এ মা, ছেলেটা দেখো কত বাজে, ছেলেটা আমাকে ওর বেডে যেতে বলছে। এই বাজে ছেলে, তুই আমার মেয়েকে তোর বেডে শুতে বলছিস কেন? কি হয়েছে তোর? আরে আন্টি, আপনিও তো আপনার মেয়ের মতো আমাকে ভুল বুঝতেছেন। আমি তো বলেছি আমার বেডের নিচে একটা বেড আছে, ওটা এখানে বিছিয়ে শুয়ে পড়তে। আপনি তো বলেছেন এটা বেড, এটা তো বেড না, এটা তো একটা কার্পেট। আরে আপু, এটা একটা ম্যাজিক বেড, এটাতে শুলে আপনি ম্যাজিক দেখতে পারবেন। বন্ধুরা, শেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরাও চমকে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, একজন মা তার সন্তানকে মানুষের মতো মানুষ করে ঘরে তুলতে কতই না কষ্ট করে, কিন্তু সেই মায়ের জন্য আমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করি না। মাকে যদি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। আরে বাপরে, এটা না একটা কার্পেট ছিল, এটা দেখে এখন ফুলে ফুলে বেড হয়ে গেল। সত্যি তো এটা ম্যাজিক হয়ে গেল।